হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছেন। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো রমজান উপলক্ষে ইসলামিক কিছু জনপ্রিয় রিংটোন মিউজিকগুলো, যেগুলো আপনারা অনায়াসে আপনাদের মোবাইল ফোনে ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, আর বেশি বাড়তি কথা না বলে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। যাই হোক, প্রথমে থাকা এই মিউজিকটি আপনারা টিকটক থেকে শুরু করে অনেক শর্ট প্ল্যাটফর্মে শুনেছেন, আর এই গানটির নাম হচ্ছে জায়েতাল ওয়াস। এই গানটির মেন মিউজিকটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এটি হলো একটি আরবিক মিউজিক, আর এই মিউজিকটি চাইলে আপনারা খুব সুন্দরভাবে আপনাদের ফোনে রিংটোন হিসেবে ব্যবহার করতে পারেন। যাই হোক, এরপরে রয়েছে আর একটি মোস্ট অফ ভাইরাল জনপ্রিয় রিংটোন এনতি সাহাবি। আর হ্যাঁ, এটা হলো সেই ব্যাকগ্রাউন্ড মিউজিক, যে ব্যাকগ্রাউন্ড মিউজিক টিকটকে সব সময় এবং এনি টাইম হিটে থাকে। তবে যাই হোক গাইজ, এই টিকটক ভিডিওটি দেখে আমার যথেষ্ট পরিমাণে ভালো লেগেছে। আসলে ধন সম্পদ বড় না, আসলে ভালোবাসা, মায়া মমতা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। যাই হোক, এরপরে রয়েছে তুর্কিশ একটি ফেমাস জনপ্রিয় একটি স্যাড রিংটোন আলভেদা। আর এই মিউজিকটিও টিকটকে যথেষ্ট পরিমাণে হিট এবং যথেষ্ট পরিমাণে ভাইরাল। যাই হোক, এরপরে রয়েছে আব্দুল বাসিদের তাসবিহ, এই জনপ্রিয় মিউজিকটি। সেই সাথে এর মেন ভার্সনটির বর্তমানে সর্বোচ্চ ভিউ রয়েছে 51 মিলিয়ন। এরপরে রয়েছে আরেকটি জনপ্রিয় ইসলামিক রিংটোন ইয়া তাইবা। যাই হোক গাইজ, সবগুলো মিউজিকের লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং এই মিউজিকটির নাম হচ্ছে কিসমত। তো যাই হোক, এই মিউজিকটা যথেষ্ট পরিমাণে হিট ইউটিউবে এবং টিকটকে, তো চাইলে আপনারা এটাও ইউজ করতে পারেন। বাই দ্য ওয়ে গাইস, এরপরে রয়েছে যথেষ্ট পরিমাণে হিট একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিকিয়া। আর গাইস, আপনারা ভাবতে পারেন যে মিউজিকগুলো কিভাবে ইসলামিক মিউজিক হতে পারে। তবে আসলে মেন কথা হলো, এসব হচ্ছে তুর্কিশ বা অ্যারাবিকের ইসলামিক মিউজিক, তবে ভাইরাল হয়েছে অন্যত্র, মানে অন্য কোনো ভিডিওতে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানে শেষ করব। দেখা হচ্ছে পরের কোনো পার্টে। তো খুব দ্রুত চলে আসবো আপনাদের নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন এখন পর্যন্ত আপনি কয়টা রোজা রাখতে সক্ষম হয়েছেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টেক কেয়ার।